ওই যে দুজন বসে রয়েছে, তেনারা হলেন টফি আর পেনি। আর এই যে এখন একজন আদর খাওয়ার জন্য এরমভাবে তাকিয়ে রয়েছে আমার দিকে। ওর পাটা ভেঙে গেছে, এই যে এই পাটা, তো টিপলেই বুঝতে পারবে না, চিৎকার করবে। এখন করলো না, পেন কিলারে হয়তো পেনটা অনেক কমে গেছে। ওর আজকে এক্সরে হবে, ওকে আমরা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার গোলু, এটা হচ্ছে আমার দলুমা, দলু ডলু। তো সবাই আদর খাওয়ার জন্যই এখন আসছেন ম্যাডামরা, ম্যাডাম স্যার। ওই যে ও দেখেছেন ভালো করে বসতে পর্যন্ত পারে না, একটা পা এরম লম্বা থাকে আর একটা পা এই যে এই যে চিৎকার করছে, আর একটা পা এই পাটা ভাঙা। টফি, ওই যে টফি, আর ব্ল্যাকটা ওর পাশে যে রয়েছে ও পেনি। যে ও বাইরে শুয়ে আছে বক্সের পাশে, ওটা হলো পাপা। ও হলো এই যে গোলু, গোলুর বেবি গত বছরের শুয়ে আছে, ওটা হলো ডিম্পু। দেখাচ্ছি একটু ক্লোজ করে, ডিম্পু এই যে তাকিয়েছে, নাম শুনেই তাকিয়েছে, ডিম্পু আয় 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 আয়। এই যে এটা হলো ডিম্পু, এখন আর আসছে না, ওর মনে ঘুম পাচ্ছে। এই যে দলু, এটাই ডলু, গোলু আমাদের গোলু মা। আদর খাওয়ার জন্য কিরম করছে, আর একজনও কোলে উঠে পড়ছে, পারলে তো উঠেই পড়ে প্রায়। এই যে এই হচ্ছে এনাদের অবস্থা আদর খাওয়ার জন্য। যাই হোক, মাঝে মাঝে এরকম চলে। এই যে ডিম্পু, উনি ঘুম থেকে উঠে এসছেন, ঘুমোচ্ছিলেন, ঘুম ছিল, কিন্তু গোলুকে দেখে মজা পেয়ে গেছে, পেয়ে চলে এসছেন গোলুর সাথে খেলা করার জন্য। মাঝে মাঝে এরকমই চলে, এটাই চলতে থাকে। এই যে আর একজনেরও ঘুম লাগছে, আবার একটু আদরও খেতে চাইছে। আজকে তো তিনি আবার ডক্টর যাবেন, এক্সরে হবে। এই যে গোলু, এই যে ডিম্পু, এই যে টফি, পেনি, সবাই আছে, পাপা বাইরে। আসলে ডিম্পু কিন্তু গোলুর বাচ্চা নয়, গোলুর যে 7টা বাচ্চা ছিল তারাও ব্ল্যাকই ছিল, কিন্তু গোলু ডিম্পুকে নিজের বেবি ভাবে। অ্যাকচুয়ালি গোলুর কোনো বেবি এখন আমাদের কাছে আর নেই, কিন্তু এই হচ্ছে আমাদের রেস্কিউ ডগ ডিম্পু। তবে গোলু ডিম্পুকে ওর বেবি এখন মনে করে, আর ওর সাথে বাচ্চার মতোই খেলা করে, ভাবে ডিম্পু হয়তো ওর বেবি, দেখলেই বোঝা যাবে। একদম মাম্মা সন একটা টাইপের বন্ডিং এখন ওদের মধ্যে। এরমই করে দুজন। ফুল অফ ডগ ওয়ার্ল্ডের মধ্যে বাস করি, বাট এটা নিয়ে আমি ভীষণ ভীষণ হ্যাপি, বিকজ আমি নিজে হ্যাপি থাকি। হ্যাঁ, হয়তো ওদের জন্য অনেকটা বেশি খাটনি হয়, ওই যে কাপড়গুলো মেলা রয়েছে, ওরা শোয়ে, কখনো নোংরা করে দেয়, সেই সব কারণে এগুলোও কাচতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, হয়তো অনেক কাজ আছে ঠিকই, বাট অনেক হ্যাপি ওদেরকে নিয়ে। ওই যে পুচকু দুটো রয়েছে টফি আর পেনি, ওদের মাও হয়তো বাইরেই আছে, কখনো কখনো আমাদের ঘরের এখানে এসেই শুয়ে থাকে, তো ওকে এখন খুঁজে পাচ্ছি না। যাই হোক, চলো টাটা।